ওম সাইরাম। আজ পড়ব সাই বাবার একটি বই, দাশগুরু দ্বারা রচিত সাইনাথ স্তবন মঞ্জুরি। এই বইটা ভীষণ পড়া খুব ভালো, কারণ এই বইটা পড়লে প্রতি বৃহস্পতিবারে পড়তে পারলে তো খুবই ভালো হয়। আর তা যদি বৃহস্পতিবারে পড়তে না পারো তাহলে একাদশীর দিন পড়তে পারো। আর এখানে বইতেই লেখা আছে যে দাশগুরু মহারাজ লিখেইছেন, শেষের দিকটায় লেখা আছে বইটা যদি রোজ পড়া যায় তার মতন ভালো তো কিছুতেই হয় না, তবে বইটা পড়তে একটু সময় লাগে। আর বইটা পড়ে কিন্তু ছেড়ে দেওয়া যায় না মাঝপথে, এটা শুরু করলে শেষ করতে হবে। বইটা ছোট বই, দেখতে ছোট, কিন্তু এক একটা পাতাতে 8টা করে ছোট ছোট লাইন রয়েছে, কিন্তু অ্যাট এ টাইম পড়তে কিন্তু একটু টাইম লাগবে। মন দিয়ে শোনো, এটা স্তবন মঞ্জুরি শোনা বা পড়া খুব উপকারী জিনিস, ভীষণ উপকার হয়, নিজেই বুঝতে পারবে জীবনের চেঞ্জেস আসছে। শুরু করছি সাইনাথ স্তবন মঞ্জুরি। শ্রী গণেশায় নমঃ। হে সর্বাধার ময়ূরেশ্বর, সর্বসাক্ষী গৌরী কুমার, রক্ষা করো হে শ্রী গণপতি, তুমি সকল গণের আদিদেব, তাই লোকে বলে তোমায় গণেশ। তোমায় মানে সর্বশাস্ত্র মঙ্গলরূপী ভালচন্দ্র। হে শারদে বাগবিলাসিনী, তুমি সপ্ত সৃষ্টির স্বামিনী। তোমার অস্তিত্বই সেই বিশেষ কারণ যার দ্বারা হয় সর্বকর্ম সম্পাদন। সকল গ্রন্থকারের তুমি ইষ্টদেবী, সর্বথা এই দেশের আভূষণ তুমি। তোমার সর্বব্যাপক অগাধ সত্তা, করি তোমায় প্রণাম হে জগদম্বা। হে পূর্ণ ব্রহ্ম সন্তের প্রিয়, হে সগুণ রূপ শ্রী পণ্ঢরী, কৃপার সাগর পরম সদয়, হে পাণ্ডুরঙ্গ হে নরহরি। তুমি বিশ্বের সূত্রধার, ব্যাপ্ত তুমি জগৎসার, শাস্ত্র সকল করে যে শুধু তোমারই স্বরূপ চিন্তন বিচার। যারা শুধু পুঁথির জ্ঞানী, দাও না ধরা তাদের তুমি চক্রপাণী। সেই সকল মূর্খ লোক বাজায় শুধু শব্দের ঢোল, জানে তোমায় শুধু যে সাধু সন্ত, অন্যরা তাহায় কেবলই বিভ্রান্ত। করি তোমায় নমন অনন্ত, শ্রদ্ধা সহ সাষ্টাঙ্গ। হে পঞ্চতুঙ্গ শিবশঙ্কর, হে নরমুণ্ড মালাধারী, হে নীলকণ্ঠ দিগম্বর, ওঙ্কার রূপী পশুপতি। তোমার নাম থাকে যার মুখে, দৈন্য তার অবিলম্বে কাটে। এমনই যে হে ধৈর্যটি, মহিমা তোমার নামের সত্যি। চরণ বন্দনা করে যে তোমার এই স্তোত্র শুরু করেছি এবার, এই কার্য করতে সমপূরণ হও সহযোগী হে নীলকণ্ঠ। এরপর করি বন্দনা অত্রিপুত্রের কুলদেবী ইন্দিরার চরণে, শ্রী তুকারামাদি সকল সন্তগণের, তেমনই সকল ভক্তবৃন্দের। জয় হোক শ্রী সাইনাথ, পতিত পাবন কৃপাবন্ত, চরণে তোমার নত করি শির, করগো অভয় এবার আমায়। পূর্ণ ব্রহ্ম তুমি সুখের ধাম, বিষ্ণু তুমি নরোত্তম, মা উমা যার অর্ধাঙ্গিনী, কামদেব শত্রু সেই শিব তুমি। নরদেহ ধারী তুমি পরমেশ্বর, জ্ঞান আকাশে তুমি দিবাকর, দয়ার সাগর তুমি ভবরোগের ঔষধি। দীনহীনের তুমি চিন্তামণি, তুমি ভক্তদের তাদের গঙ্গা নদী, ভবসাগর পার করায় তুমি তরণী। জ্ঞানের একমাত্র আশ্রয় তুমি, এই জগতের আদি কারণ, শুদ্ধ চৈতন্য নির্গুণ নির্মল। সে যে তুমি হে দয়া ঘন, তোমারই লীলায় বিশ্ব ব্রহ্মাণ্ড। তুমি অজন্মা, না পারে ছুতে মৃত্যু তোমায়, এই চরম সত্যটি গভীর চিন্তন বিচারে জেনেছি। জন্ম মৃত্যু সে যে অজ্ঞান মূলত, এই দুই হতে অলিপ্ত তুমি। হে মহারাজ, জানি যে নিশ্চিতই ঝর্ণারূপে জল দেখা দিলে তাকেই কি তার উদ্ভবস্থল বলে? সে তো সদাই ছিল কানায় কানায় ভরা, ফুটল শুধু পৃথিবীর বুক চিরে। যেমন গর্তে জল ভরে ওঠে তার নাম সেই মতো পড়ে। ঝর্ণা নাম তখনই হয়, জল না হলে গর্তই বলা হয়, ভরুক বা শুশুক। জলের তাতে পড়ে না কো পার্থক্য, কারণ সে দেয় না গর্তকে কোনো রকম গুরুত্ব। গর্তের তো শুধু এক দম্ভ, জীবন দায়নি জল হয়ে পরিপূর্ণ, সেই জল যায় যখন ফুরিয়ে, দীনদশা হয় তার অত্যন্ত। মানব দেহ যেন ঠিক সেই খালি গর্ত, নির্মল জল যার শুদ্ধ চৈতন্য। যদি অসংখ্য আছে এমন গর্ত, তবুও পৃথক নয় চৈতন্য অভিন্ন। তাই তো বলি তোমায় অজন্মা অনাদি হে দয়া ঘন, অজ্ঞানের পর্বত কর ধ্বংস হয়ে এক ভয়ঙ্কর বজ্র। আজ অবধি এমন জন এসেছে বহু এই ধরার ওপর, বর্তমানেও আছে অনেকে, আসবে বহু ভবিষ্যতে।
প্রাণী প্রত্যেকটি এমনই গর্ত, পেয়ে পৃথক রূপ ও নাম বাহ্য। এইভাবে এই জগতে হয় প্রত্যেকে শনাক্ত। তাই সেই চৈতন্যকে পৃথক ভাবা উচিত নয় আমি তুমির ভেদ করা। কারণ যেখানে নয় সম্ভব দ্বৈত, সেই তো নিশ্চিন্ত শুদ্ধ চৈতন্য, এবং একমাত্র সেই চৈতন্যই রয়েছে হয়ে ব্যাপ্ত সমগ্র জগতে। তাই আমি তুমির এই ভেদ সম্ভব কি করে হতে পারে? মেঘগর্ভের জল একই তো সর্বস্থানে, একবার কিন্তু ভূতলে নামলে নামের ভেদ হয়ে পড়ে। যে পরে গোদাবরীর পাত্রে ডাকা হয় তাকে গোদাবরী নামে। যে জল পরে গভীর কুয়ায় যোগ্যতা তার তেমন না হয়। সন্তরূপ হলো গোদাবরী, আর তার জল হলে তুমি। আমরা হলাম ডোবা কুয়া আর হ্রদ। তোমার আর আমাদের এই তো হলো ভেদ। করতে উদ্ধার নিজেদের জীবন, উচিত নেওয়া তোমার স্মরণ, হাত জুড়ে সদা করি সমর্পণ। পবিত্রতার ঠাঁই তুমি, এই তার কারণ। পাত্রের মূলে পবিত্রতা, এমনই গোদাবরীর জল সর্বথা। যদি ভাবো জলই কেবল, তাহলে তো সে একই সর্বস্থল। গোদাবরীর সেই পাত্র মানা হয় যাকে প্রকৃত পবিত্র। দেখো সেই ভূমির গুণাবলী বর্ণনা করে তার পবিত্রতারই। মেঘগর্ভের সেই জলকে যে ভূভাগ প্রভাবিত না করে, সেই ভূমি বিশেষটিকে গোদা বলে শাস্ত্রবেত্তা জন ডাকে। অন্যত্র সেই জল পড়লে সেই স্থানের গুণ অর্জন করে। দূষিত নোনতা তিক্ত হলেও মূলত মিষ্টির স্বাদ হলেও। তেমনি তুমি হে গুরুবর, নেই যার সঢরিপুর দুর্গন্ধ, সেই পরম পবিত্র মূর্তিকে শোভা দেয় এই নাম সন্ত। তাই তুমি সেই গোদাবরী, সন্ত চূড়ামণি, সর্বগুণে ধনী। সকল প্রাণীদের মধ্যে জানি মহত্ব পরম, তোমার শ্রেষ্ঠতম তুমি। জগতের আদি হতে সমানে বয়ে চলেছে গোদাবরী, হয়ে পরিপূর্ণ ভরা থাকে, অভাব হয়নি আজ অবধি। নদী গর্ভই শুধু তেমনই আছে রয়ে, জল তো বয়ে যায় সাগরে, গর্ভের কিন্তু সেই পবিত্রতা রয়েছে চিরস্থায়ী আজ অবধি। প্রতি বৎসর পুরনো যায় নতুন বাড়ি, বয়ে আসি নদীগর্ভের ভিতরে। এটাই তো নিয়ম, সে তো জানো তুমি। 100 বৎসর যেন এক বৎসরের মতো, সেই শতকের সাধুগণ যেন বয়ে চলা জলের মতো। ঢেউগুলি যার বিভিন্ন মহাত্মাজন, সন্তরূপে এই গোদাবরীতে প্রথম কয়েক শতাব্দীতে এসেছিল বন্যা নিশ্চয়ই, সনদ সনক সনন্দন রূপে। নারদ তুম্বর আসেন তারপর, ধ্রুব প্রহ্লাদ বলি নৃপবর, শবরী অঙ্গদ ও হনুমান, বিদুর আর গোপ গোপীজন। এমন অনেক আজ অবধি শতাব্দীতে প্রত্যেকটিতে বন্যা এসেছে বারে বারে। বর্ণনা করতে যার অক্ষম আমি, এই বর্তমান শতাব্দীতে সন্তরূপী গোদাবরীর তীরে তুমি এসেছ প্লাবন হয়ে। হে সাইনাথ, নিঃসন্দেহে তাই তো তোমার দিব্য চরণে বন্দনা করি আমি। হে মহারাজ, আমার দুর্গুণগুলি দেখো না কো একেবারেই। দিনহীন অজ্ঞানী আমি, পাপীদের মধ্যে মস্ত পাপী, কুলের কলঙ্ক দোষে ভরা। তবু পরিত্যাগ আমায় করো না, লোহার সহজাত দোষগুলি মানে না পরশমণি। মলে ভরা গ্রামের নালাগুলি ফিরিয়ে দেয় না গোদাবরী। ভরা আমি অনেক দোষী, কিন্তু তোমার কৃপা দৃষ্টি দিয়ে করো সেগুলি সবেগে হরণ। এই বিনতি করি ধরে দুটি চরণ, পরশমণি ছোঁয়া পেও লোহার সেই স্বভাব দোষ। হে গুরুবর, যদি না হয় হরণ, তবে তো খুদ পরশ পাথরেও পাপী হয়ে আমায় থাকতে দিও না, নিজের মর্যাদার হানি হতে দিও না। দেখো তুমি পরশ, আমি লোহা, কলঙ্ক আমার হবে যে তোমার। পরশমণি ছোঁয়া পেয়েও লোহার সেই স্বভাব দোষ। হে গুরুবর, যদি না হয় হরণ, তবে তো খুদ পরশ পাথরেও পাপী হয়ে আমায় থাকতে দিও না, নিজের মর্যাদার হানি হতে দিও না। দেখো তুমি পরশ, আমি লোহা, কলঙ্ক আমার যে হবে তোমার। সন্তান সদাই অপরাধ করে, মায়ের রাগ হয় না তাতে। এই কথা মনে করে দাও তোমার কৃপার প্রসাদ। হে সাইনাথ সদ্গুরু, তুমি যে আমার কল্পতরু, ভবসাগরের সেই ভব্যতরণী, শুধু যে তুমি তা নিশ্চিত জানি। তুমি কামধেনু, তুমি চিন্তামণি, জ্ঞান গগনে সূর্য তুমি। তুমি সদ্গুণের শ্রেষ্ঠ খনি, স্বর্গে যাওয়ার সোপানও তুমি। হে পূর্ণবন্ত পরম পাবন, হে শান্তিমূর্তি আনন্দ ঘন, হে চিত্তস্বরূপ সম্পন্ন হোক, হে অদ্বৈত জ্ঞান সিন্ধু, হে বিজ্ঞানমূর্তি নরোত্তম, হে ক্ষমা শান্তির নিবাস ধাম, হে ভক্তজনের আশ্রয়স্থল, প্রসন্ন হও প্রসন্ন হও। তুমি সদ্গুরু মচ্ছিন্দর, তুমি মহাত্মা জালন্দর,
নিবৃত্তিনাথ জ্ঞানেশ্বর তুমি, কবির শেখ একনাথ তুমি, তুমি বদলা সাঁওতামালি, তুমি রামদাস সত্য জানি, তুমি তুকারাম হে সদ্গুরু, সখারাম তুমি মানিক প্রভু। অগম্য তোমার এই অবতার আর তার বিবিধ প্রকৃতি, পরিচয় তোমার জাতির দাওনি তুমি জানতে কাউকে। কেউ বলে মুসলমান তোমায়, কেউ বলে ব্রাহ্মণ, কৃষ্ণের মতো লীলা রচেছ কেমন। শ্রীকৃষ্ণকে দেখে নানান নামে ডাকে সর্বজন, কেউ বলে যদুভূষণ, কেউ বলে গোপাল নন্দন, যশোদার কোমল শিশু, কংসের কাল, উদ্ভবের প্রিয় সখা, অর্জুনের জ্ঞান অবতার। তেমনি হে গুরুবর, যেমন মনোভাব হয় যার, নিশ্চিত সেই ধারণা করে ডাকে তোমায় সেই সেই নামে। মসজিদ ছিল তোমার বাসস্থান, বৃদ্ধ ছিল না তোমার কান, ফাতোয়া পড়া দেখে প্রথা, স্বাভাবিক তোমায় মুসলমান ভাবা। অগ্নি উপাসনা দেখে তেমনি করতে হে দয়াঘন তুমি, আমার মন যেন বলে নিশ্চয় হিন্দু তুমি। কিন্তু এই ভেদ তো উপরিগত, তার্কিক জন চায় যা যত, জিজ্ঞাসু ভক্তের মন কিন্তু দেয় না মহত্ব এক বিন্দু। তুমি তো বিরাজমান ব্রহ্মস্থিতিতে, জাত গোত্রের পরিচয় নয় তোমার রীতি। তুমি যে পরম গুরুমূর্তি, সৃষ্টিকর্তা আদি কারণ এই সৃষ্টির। হিন্দু মুসলমানে বাঁধলে বিবাদ, একতা বন্ধুত্ব করতে স্থাপন, মসজিদে তাই করলে অগ্নিশিকার, দেখাতে ভক্তদের লীলা তোমার। তুমি জাতীয় গোত্রের অতীত, সচিদানন্দ ব্রহ্ম তুমি, তুমি সাক্ষাৎ তাই। তর্কাতীত নিশ্চয়ই, তর্ক বিতর্কের দৌড় চলেছে তোমার বিষয় কত, সেখানেই তুচ্ছের শব্দ টিকবে কেমন করে বলো। তাকাই তবে যখন তোমার পানি, মৌন থাকি বলো কি করে। শব্দই যে স্তুতির মাধ্যম, এই তো বলে সংসারের নিয়ম। তাই শব্দের দ্বারাই হবে যা যা বর্ণনা সম্ভব, সেটাই করব সর্বদা অর্পণ তোমারই কৃপার প্রভাবে। সন্তদের যোগ্যতা অতীব শ্রেষ্ঠ, দেবতাদের চেয়েও উন্নত, তোমার আমার প্রভেদ একেবারে পায় না স্থান তাদের নিকটে। হিরণ্যকশ্যপু রাবণের মৃত্যু হলো যে দেবদের সেতু, একটা ঘটনাও কিন্তু সে ধরনের ঘটেনি কোনো সন্তের হাতে। গোদাবরী জঞ্জালের এক স্তূপের নিচে দিয়েছিল দাবিয়ে জালন্ধরে, তবু সেই সাধুমত্তার মনে ছিল না কোনো বিষাদ বিদ্বেষ। উপরন্তু করে রাজার উদ্ধার চিরঞ্জীবী দিলেন তাকে করে। এমনই মহিমা সন্তগণের, বর্ণনা করি কেমন করে। সন্তগণ সূর্য নারায়ণ তুল্য, কৃপা তাদের দ্যুতিপূর্ণ, সন্ত যেন মনোরম রোহিণী রমণ, দয়া তাদের মৃদু চাঁদের আলো, সন্ত যেন মৃগের কস্তুরী, তাদের কৃপায় যেন মৃগের কস্তুরী, কৃপা তাদের সুগন্ধ তারি, সন্ত যেন রসালো আখ, কৃপা তাদের মধুর রস তার। সৎ ও দুষ্ট দুইয়ের প্রতি রাখেন সমভাব সন্ত নিশ্চিতি, বরং থাকে পাপীদের প্রতি তাদের অগাধ অসীম প্রীতি। গোদাবরীর জলে পরিষ্কার হতে ময়লা বস্ত্রগুলি যে শুধু আসে, নির্মলগুলি তো সিন্ধুক মাঝে থাকে গোদাবরী হতে বহু দূরে। যেগুলি সিন্ধুকের মধ্যে ছিল সেই বস্ত্র একবার এসেছিল ভালোভাবে ধুয়ে পরিষ্কার হতে গোদাবরীর সেই পবিত্র তীরে। এখানে সিন্ধুক মানে বৈকুণ্ঠ ধাম, তুমি গোদাবরীর নিষ্ঠা তার ঘাট। জীবাত্মা সেই বস্ত্রগুলি ময়লা যার সঢরি পূর্বিকার, তোমার শ্রীচরণের দর্শন এই তো সেই গোদাবরী স্নান। ধুয়ে ফেলে ময়লা সমস্ত, কর পবিত্র হে সমর্থ। আমরা সংসারী জন, পাপের ধুলো করেছি একত্র সর্বক্ষণ, তাই আমরাই আসল অধিকারী সন্ত দর্শনের অবশ্যই। গোদাবরীর বিপুল জলে যে বস্ত্র আসে স্বচ্ছ হতে ঘাটে, রয়ে যায় যদি ময়লায় শেষ অবধি, তাহলে তো অক্ষম গোদাবরী সত্যি। তুমি ঘন শীতল তরুবর, আমরা ক্লান্ত পথিক ধূলিধূসর। ত্রিতাপের প্রচণ্ড জ্বালা এমন, জ্বলন্ত সূর্যের তাপ যেমন, সেই প্রচণ্ড উত্তাপ হতে রক্ষা করো হে গুরুবর। অলৌকিক সেই শীতল ছায়া সৎকৃপার সর্বদা তোমার, গাছের নিচে বসেও লাগে যদি রৌদ্রের তাপ, তাহলে সেই গাছটিকে ছায়া তরু বলে কে ডাকে। দেখো তোমার কৃপার অভাবে জগতের কল্যাণ নয়কো হবে। হয়ে অর্জুনের সখা গুরু, ধর্মের রক্ষা করেন শ্রী বিষ্ণু। সুগ্রীবের কৃপায় বিভীষণ, রাজারামের পান স্মরণ। সন্তদের কারণেই হয় শ্রীহরির মহানতার বর্ণন। যার বর্ণনা বেদও না পারে, এমন ব্রহ্ম মানব দেহে এই পৃথিবীতে এসে সন্ত রূপে
করেন কুণ্ঠিত নিরাকারে, দামাজির জন্য ধরেন বৈকুণ্ঠপতি, রূপ এক অস্পৃশ্যের রুক্মিণীর স্বামী, মৃত পশু তুলে করেন পরিশ্রম, চোখ মেলার তরে জগৎ অধীশ্বর, সন্তের মহত্ব জেনে জল ভরেন জগৎ জীবন, সন্তই যে সেবক খাটি, সচিতানন্দ প্রভুর অতি, বেশি বলার আর কিবা প্রয়োজন, তুমি যে আমাদের মাতা পিতা আপনজন, হে সদ্গুরু সাইনাথ, করেছিলে শিরডি গ্রামে নিবাস। বাবা, তোমার লীলা অপার, বুঝে না কেউ আসল মহত্ব তার, সেখানে আমার সাধারণ বচন বলো কি করে পায় স্থান, জড়জীবকে উদ্ধার করতে এলে যে তুমি শিরডিতে, জল ঢেলে মাটির প্রদীপে দিলে তুমি সেগুলি জ্বালিয়ে, সোয়া হাতের কাঠের তক্তাটি বানালে তুমি যে দোলনা সত্যি, তোমার অদ্ভুত যোগ সামর্থ্যের শক্তি দেখালে ভক্তদের, কত স্ত্রীর বাজপনা করলে উন্মূলন তুমি সত্যি, কত লোকের দুঃসাধ্য রোগ করলে নিরাময় দিয়ে উদি, দূর করো তুমি পার্থিব সংকট, নয় কিছুই অসম্ভব তোমার জন্য, পিঁপড়ের ভার কি কখনো হতে পারে বোঝা হাতির জন্য। তাই এবার গুরুরায়া দিনের ওপর করো দয়া, তোমার পায়ে পড়ি আমি, দিও না ফিরিয়ে আমায় এমনই, হে মহারাজ রাজ রাজেশ্বর তুমি, কুবেরের চেয়েও তুমি ধনী, তুমিই যে বৈদ্য চূড়ামণি, শ্রেষ্ঠতম বলে তোমাকেই জানি, পূজা হেতু অন্য দেবগণের বিশেষ সামগ্রীর বিধান থাকে, কিন্তু তোমার পূজার তরে যোগ্য সেই বস্তু নেই জগতে। দেখো সূর্যের ঘরে দীপাবলির যে উৎসব এসেছে, কিন্তু তাকে সাজাতে কোন দ্বীপ সাধন হতে পারে, সাগরে তৃষ্ণা মেটায় এমন জল না যায় পাওয়া, আগুনকে রাখে যে গরম সেই তাপ পাবে কোথায়, পূজার সামগ্রী সবই ভরা সত্তায় তোমারই, অংশ সব আদি হতে তোমারই, হে শ্রী সমর্থ গুরুবর, এ তো তত্ত্ব ধারণার কথা, মনে আমার কিন্তু ধরে না, অনুমবিহীন এই যে বলা নিরর্থক শব্দের ধাঁধা, আচারগত পূজা যদি করি তোমায় বলো দেখি, নেই যে তার সামগ্রী, সামর্থ্য আমার হে দয়ানিধি, বহুবার করি কল্পনা, করছি তোমার পূজা অর্চনা, সেই পূজা হে দয়াঘন করো স্বীকার দাসের বন্দনা, এবার প্রেমাশ্রু দিয়ে করি তোমার পাদ প্রক্ষালন, সদ্ভক্তির চন্দন ঘষে লাগাই চরণে, কফনি এই শব্দালঙ্কারের পরাই তোমায় শুদ্ধ মনে, প্রেম ভাবের ফুলের আমি মালা পরাই গলায় তোমারই, নিজ স্বভাবের ধূপ চালিয়ে তোমার সামনে নিশ্চয়ই, ভরা যদিও দ্রব্যে দূষিত বেরোয় না দুর্গন্ধ, তবু তো সদ্গুরুর সামনে না হয় অন্যত্র, যদি এই ধূপ হয় জ্বালানো, সেই ধূপের অবশেষ দ্রব্য হয় যে তখন একেবারেই ভিন্ন, ধূপ দ্রব্য সেই অগ্নিকে করে স্পর্শ সেই ক্ষণে, সদ্গুণের সুগন্ধ আহুতি মাঝে যায় চলে ছেড়ে তাকে, তোমার সামনে বিপরীতই ঘটে, দুর্গন্ধ জ্বলে যায় অগ্নি মাঝে, সদ্গুণ শুধু রয়ে যায় শেষে, জগৎ সর্বদাই দেখতে পায় যারে, জ্বলে গেলে মনের কুৎসিত বৃত্তি, মন হয় পাপরহিত নিশ্চিতি, গঙ্গার নোংরা বেরিয়ে গেলে অবশ্যই নির্মল তখন সে, মোহমায়ার যত প্রদীপ জ্বালিয়েছি আমি সত্য সত্যি, তা দিয়ে যেন বৈরাগ্যের প্রভাত হয় উদয়, হে গুরুবর, শুদ্ধ নিষ্ঠার সিংহাসন বসতে করি তোমায় অর্পণ, সেই আসন করে গ্রহণ করো স্বীকার ভক্তর নৈবেদ্য সাধারণ, ভক্তি নৈবেদ্য উচ্ছিষ্ট করে সাররাস তার দাও আমাকে, কারণ আমি যে তোমার শিশু, দুধে দাবি আছে আমারও কিন্তু, মনরূপী এই দক্ষিণা আমার করি অর্পণ তোমায় এবার, থাকবে না তাই কর্তাভাব যে কোনো কাজের মাঝে থাক, প্রার্থনা পূর্বক এবার অতিশয় করি দণ্ডবৎ যে তোমায়, হয় যেন মান্য তোমার চরণে, এই পূর্ণ শ্লোক হে শ্রী সাইনাথ, প্রার্থনা শ্লোক, শান্তচিত্ত মহাপ্রজ্ঞা সাইনাথ দয়া ঘন, দয়া সিন্ধু সৎস্বরূপা, মায়ার তিমির বিনাশকারী, জাত গোত্রাতীত সিদ্ধ, অচিন্ত করুণালয়, পাহিমাম বাহিমাম নাথ, শিরিডি গ্রাম নিবাসী, দিব্য জ্ঞানভাস্কর জ্ঞানদাতা, সর্বমঙ্গলকারী, ভক্তচিত্ত পরম হংস হে শরণাগতের রক্ষক, সৃষ্টিকর্তা ব্রহ্মা তুমি, পালনকর্তা তুমি, ইন্দিরাপতি ত্রিজগতের সংহারক, রুদ্র সেই নিশ্চিত তুমি, তোমা শূন্য এমন স্থান নেই যেই পৃথিবীতে, সর্বজ্ঞ তুমি হে সাইনাথ, বিরাজমান সবার হৃদয়ান্তরে, করো ক্ষমা সব অপরাধ করি এই মিনতি, সংশয় ভ্রমের সেই ঢেউগুলি নাও ফিরিয়ে তাড়াতাড়ি,
ধেনু তুমি, নবজাত বাছুর আমি, তুমি চাঁদ আমি চন্দ্রকান্তমণি, তুমি গঙ্গারূপী, তোমার চরণের দাস, সশ্রদ্ধায় তোমায় প্রণাম করি, রাখো এবার শিরে আমার তোমার অসীম কৃপার হাত, শোক চিন্তা দূর করো এই গনু যে তোমার দাস। এই প্রার্থনা স্টক উচ্চারণ করে করি প্রণাম তোমায় সাষ্টাঙ্গে, পাপ তাপ আর দৈন্য করো দূর অবিলম্বে, তুমি গরু আমি বাছুর, তুমি মা আমি শিশু, আমার বিষয় ধারণা কঠোর, রেখো না যে মনে কোনো, তুমি মলয়গিরির চন্দন কাটার ঝোপঝাড় আমি, তুমি পবিত্র গোদা জীবন, আমি মহাপাতক ভারী, তোমার দর্শনের পরেও দুর্বুদ্ধির দুর্গন্ধ আমার মাঝে, হে গুরুবর যদি তেমনই থাকে চন্দন বলবে কে তোমাকে, কস্তুরীর সঙ্গে থেকে ধুলোরও মূল্য যায় বেড়ে, ফুলের মালার মাঝে থেকে সুতোও স্থান পায় মস্তকে, মহান লোকেদের এই তো রীতি করেন গ্রহণ তারা যা যা বিধি, সেই সেই বস্তু প্রাপ্ত করে উচ্চ পদে যে সহজে, ভস্য কপ্নি আর নন্দী শিব করেন সংগ্রহ সত্যি, তাই এই বস্তুগুলি পেয়েছে গৌরব দিকে চারি, রাখালদের আনন্দের তরে বৃন্দাবনে যমুনার তীরে জগন্নাথ খেলেছিলেন কালা, সেও পেল মান জ্ঞানীজনের কাছে, সে জায়গায় আমি এক দুরাচারী কিন্তু করি তোমারই চাকরি, ভেবে দেখো তাই হৃদয়ন্তরে আমার কথা, হে ভবভয় বিনাশকারী, ঐচ্ছিক বা পারমার্থিক সেই সব বস্তুতে দেখি সুখ, মন আমার জানে নিঃসন্দেহে হবে প্রাপ্ত সেই সব, হে গুরুবর তোমার কৃপায় এমনটি করো মন থাকে সংযমে যেন, সাগরকে করে দিলে মিষ্টি, নোনতাপনার আর নেই ভীতি, সাগরকে মিষ্টি করে তোলে শক্তি আছে যে তোমার সত্যি, দাসগণুর তাই এই যাচনা পূরণ করো হে দয়ানিধি, আছে যা যা আমার ত্রুটি সেগুলি প্রত্যেকটি যে তোমারই, সিদ্ধ পুরুষদের মধ্যে তুমি অগ্রণী, দেয় না শোভা তোমায় কোনো ত্রুটি, বেশি আর কেন বলি এবার তুমি একমাত্র আধার আমার, শিশু যে মায়ের কোলে থাকে নির্ভয় সহজে, তথাস্থ এই স্তোত্র পড়বে যে প্রেম ভরে তার মনের কামনা করো পূরণ হে মহারাজ, তোমার আশি সেই স্তোত্রের ওপর যেন থাকে নিরন্তর, পাঠকের চিতাব যেন হয় এক বৎসরেই দূর, স্নানাদি সকল কর্মের পর এই স্তোত্র নিত্য করো পাঠ, শুদ্ধ ভাব রেখে নিজের হৃদয়ন্তরে, যদি নিত্য না পারো করতে তাহলে প্রত্যেক গুরুবারে সদ্গুরুর মূর্তি অন্তরে বসিয়ে করো পাঠ ভক্তি ভরে, তাও যদি না পারো করতে তাহলে প্রত্যেক একাদশীতে করো পাঠ, এই স্তোত্রের প্রভাব চমৎকার পাবে দেখতে, স্তোত্র পাঠককে উত্তম গতি প্রদান করবেন শেষে গুরুমূর্তি, ঐচ্ছিক বাসনা শীঘ্রই হে শ্রোতাগণ পূরণ করবেন তিনি, এই স্তোত্র পারায়ণ করলে মন্দ বুদ্ধি হবে যে তীক্ষ্ণ, যদি কারোর থাকে স্বল্প আয়ু পঠন ফলে হয় শতায়ু, দরিদ্রতা আছে যেখানে কুবের এসে থাকেন সেখানে, এই স্তোত্র পাঠ করলে তাই হয় করি তিনি সত্য, নিঃসন্তানারে জন্মের সন্তান এই স্তোত্র করলে পাঠ, স্তোত্র পাঠকের সর্বরোগ হয় দূর সম্পূর্ণ, ভয় চিন্তা নিবারণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অবিনাশী ব্রহ্মকে অনুভব করবে, এই স্তোত্রের বিষয় হে গুণীজন রেখো বিশ্বাস নিজের মনে, তর্ক বিতর্ক সন্দেহ আদি দিও না স্থান একেবারে, শিরিডি ক্ষেত্রে তীর্থে যাও, বাবার শ্রীচরণে মনোযোগী হও, অনাথের নাথ যিনি ভক্তকাম কল্পতরু তিনি, তারই প্রেরণার ফলে এই স্তোত্র লেখা হলো, নতুবা আমার মতো বামর করে কিভাবে রচনা এমন। 1918 সালে ভাদ্রপদের শুক্লপক্ষে গণেশ চতুর্থীর তিথিতে সোমবার দ্বিতীয় প্রহরে শ্রী সাইনাথ স্তবন মঞ্জুরি পূর্ণ হল মাহেশ্বরীতে, পবিত্র নর্মদার তীরে অহিল্যা দেবীর সমাধির নিকটে মাহেশ্বর তীর্থক্ষেত্রে স্তোত্র পূর্ণ হল সেখানে, প্রতিটি শব্দ করান উচ্চারণ, শ্রী সাইনাথ প্রবেশ করেন মনে, লেখকের শিষ্য দামোদর সেই আসল রচনাকার, দাসগুনু আমি কিঙ্কর সমস্ত সাধু সন্তজনের, স্বস্তি শ্রী সাইনাথ মঞ্জুরি হোক ভবসাগরের তরণী, এই ভক্তিভরে বিনতি করে দাসগুনু শ্রী পাণ্ডুরঙ্গকে, শ্রী হরিহরার পনমস্তু শুভম ভবতু পুণ্ডলিক বদর হরি বিঠ্ঠল, শ্রী সীতাকান্ত শরণ জয় জয় রাম, পার্বতীপতে হর হর মহাদেব, শ্রী সদ্গুরু মহারাজের জয়, শ্রী সদ্গুরু সাইনাথার পনমস্তু শুভম ভবতু।